চলো বন্ধুরা, আমি আজকে আবার এসে গেছি নতুন কিছু টয় নিয়ে। দেখা যাক। ও, ওই যে ডাম্পার আর সেই কোল্ড ড্রিঙ্কসের গাড়ি দুটো একসঙ্গে যাচ্ছে। চলো বন্ধুরা, আমরা দেখিনি একটা নতুন গাড়ি, তো বুম কার। বা খুব সুন্দর কমলা কালারের গাড়ি, হলুদ আর কি সুন্দর কাঁচ দিয়ে ঢাকা। ওয়াও! চলো, তার আগে বন্ধুরা তোমরা সাবস্ক্রাইব করে দাও আর বেশি বেশি করে লাইক দাও, তবে তোমরা এরকম ভালো ভালো ভিডিও দেখতে পারবে। দেখা যায় গাড়িটা, ও এটা গাড়িটা গেটও খুলে। বাহ, খুব সুন্দর হলুদ কালারের সিট, খুব সুন্দর। বাহ, দুদিকে গেট খুলছে। ঠিক আছে, এই গাড়িটা আমরা চালিয়ে কিন্তু দেখবো আবার। দেখা যাক, এবার দরজাগুলোকে আমরা বন্ধ করে দিই, তারপরে আমরা গাড়িটা চালাবো। ঠিক আছে, দেখা যাক ড্রাইভিং করে কেমন লাগে। বাহ, ও খুব স্মুথ চলছে গাড়িটা। বাহ বাহ বাহ। চলো, খুব সুন্দর। ওয়াও! চলো স্পিড বাড়িয়ে দাও। চলো, ওয়াও ওয়াও, খুব সুন্দর খুব সুন্দর। নতুন গাড়ি তো ওই জন্য খুব ভালো চলছে। বাহ, ওয়াও। চলো, ও বাবা, এই তো অয়েল ট্যাঙ্কার এত জোরে দৌড়াচ্ছে কেন? চাকা টাকা খুলে যাবে না তো? বাপ রে বাপ, এত জোরে দৌড়ায়। চলো দেখা যাক কেমন জোরে ড্রাইভিং করছে। বাবা, ড্রাইভার কি এত জোরে কেন চালাচ্ছে গাড়িটা? ও ড্রাইভার ভাই, আস্তে চালাও আস্তে চালাও। ড্রাইভার ভাই আস্তে চালাও, এত জোরে গাড়ি চালায় না, এত জোরে গাড়ি চালাতে নেই। আস্তে চালাও ড্রাইভার ভাই। ও, ওই তো থেমে গেছে। বাহ, চলো আমরা হেলিকপ্টারগুলো আজ দেখে নিই, অনেকদিন তো হেলিকপ্টার ওড়াইনি আমরা। চলো দেখি। বাহ, খুব সুন্দর। এই যে বাহ, লাল কালার হেলিকপ্টারটা খুব ভালো উঠছে। ও, এই হেলিকপ্টার। বাহ, এটা লাল আর নীল কম্বিনেশন হেলিকপ্টার, খুব সুন্দর। ও, এই তো রোড রোলার। চলো দেখি, এই রোলার এত জোরে কেন দৌড়ায়? রোলার তো খুব আস্তে আস্তে চলে। রাস্তা তৈরি কাজ আছে হয়তো, তাই তাড়াতাড়ি চলেছে। চলো। ও বাবা, সেই থ্যাবলামুখো গাড়িটা, এই তো অনেকদিন পর এসছে। বাহ বাহ। বাবা, এর একটা লেজ আছে মনে হচ্ছে যেন। গাড়ির আবার লেজ থাকে, এটা তো আমি কোনোদিন দেখিনি। ওরে বাবা, তাই তো তাই তো বাবা, সাদা কালারের লেজ। ও, গাড়িগুলো জ্যামে আটকে গেছে দেখছি, আজকে তো প্রচণ্ড জ্যাম। কী ব্যাপার? বাবা রে বাপ, সব গাড়ি তো লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে দেখছি। তাই তো তাই তো। ওরে বাবা, হেলিকপ্টার দাঁড়িয়ে পড়েছে লাইন দিয়ে। ও হো হো। চলো দেখি জিপটা কেমন গাড়িগুলোকে পাশ কাটিয়ে চলেছে। বাহ, এই তো খুব সুন্দর। জ্যামে আটকে অন্য গাড়িগুলো, কিন্তু জিপ তো আটকে নেই, জিপ দিব্যি চলেছে দেখছি। দেখা যাক ডান দিক বাম দিক দিয়ে কেমন জিপটা চলে। বাহ, জিপটা তো খুব সুন্দর চলছে। ওরা ওই গাড়িগুলো দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থাক, জিপ কিন্তু আমাদের সাইড দিয়ে চলেই যাবে। চলো দেখি। বাহ, বাবা, এবারে উল্টো দিক দিয়ে যাচ্ছে আবার। চলো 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 চলো। বাহ বাহ বাহ, খুব মজা লাগছে। চলো। বন্ধুরা সাবস্ক্রাইব করে দাও কিন্তু। ওরে বাবা, এ তো আটকে গেল। ওরে বাবা, গাড়িগুলো তো উল্টে পাল্টে পড়ছে। ওরে, এই দিক যেতে পারছে না যেতে পারছে না। চলো চলো চলো, ড্যাম্পার চলো। দুটো গাড়ি একসাথে। বাহ, খুব সুন্দর। এ বাবা, সব গাড়িগুলো উল্টে পড়ে আছে দেখছি। ও, দুটো গাড়ি, এই সেই বুড়ো অটোটা। ও, চলো দেখি। ওরে বাবা, যা আটকে গেল। ঠিক আছে, দেখা যাক কী হয়। এই যে সুন্দর ট্রাক্টরটা। চলো, টিক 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 করে চলো দেখি কেমন যেতে পারো। চলো চলো। ওয়াও, খুব ভালো। এই যে কালো আর হলুদ কালারের চাকা, এটা আমার খুব ভালো লাগে। ড্রাইভার কোথায় ট্রাক্টরে? ট্রাক্টর তো আপনা আপনি চলছে। উড়ি বাস। চলো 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 বন্ধুরা, সাবস্ক্রাইব করে দাও কিন্তু, লাইক দাও।